আয় একটা কই গেলে কই গেছস হুম বেরো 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 গোসল করাবো আমার মারে বেরো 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 কই গেছে কে বাজি পলাই গোসল করবো না হ্যাঁ গা মুছাই দিই গোসল করাবো না আরে করাবো না গা মুছাই দিব শুধু দাদা মুখটাটা তো বানাইছোস বাঙ্গার পাস না এবার তোর পালা দাঁড়া একটু আরে মুখটা তো পচা রে হুম দাঁড়া তো পাই নাই কেন